তো টিটুকে এখন খাঁচা থেকে বের করা হয়েছে, আর ও খাঁচা থেকে বেরোনোর পর একটু ঘোরাফেরা করে। ঘোরাফেরা করে ও কিন্তু এখন নিচে থাকতে চায় না। থাকবে যদি সবাই থাকে তবেই থাকবে। বাবান এখন খাটে পড়তে বসেছে, ও তার জন্য এখন খাটে যাওয়ার জন্য ছটফট করছে। বাবানের কাছে যাবে, বাবান পড়বে, বাবানের পেন ধরে টানবে। তো দেখো কিভাবে যাবে, সেই রাস্তাটা নিয়েছে। দেখো প্রথমে খাঁচার মাথায় উঠেছে, এবার দেখো খাটে যাওয়ার জন্য কেরম করবে। দেখো মাম্মা খাটে যাবে, মাম্মা দেখো ও খাটে যাওয়ার জন্য কেমন ছটফট করছে। ও বাবানের কাছে যাবে। কি হয়েছে মাম্মা, তুই খাটে উঠবে? খাটে উঠবে মাম্মা? তো কোন দিক থেকে উঠবে বুঝতে পারছে না, ওই জন্য এরকম ছটফট করছে। আরও এখনও প্রপার ঠিকঠাকভাবে উঠতে পারে না, তার জন্য ছটফট করছে যে কিভাবে খাটে ওঠা যায়। তো দেখো আমি ওর ওঠার জন্য এই বেডশিটের এটাকে একটু নাবিয়ে দেব, কারণ ওঠার রাস্তা পাচ্ছে না, শুধু এইটুকু নাবিয়ে দেবো। এরপর দেখো কি করবে। দেখো ও খাটে উঠে পড়েছে, উঠে দেখো সিধা ও বাবানের কাছেই যাবে। নখটা আটকে গেছে, দেখি দেখি দেখি, দাঁড়া দাঁড়া ছাড়িয়ে দি, দাঁড়া দাঁড়া দাঁড়া, সিল্কের সুতো তো আটকে গেছে, ছাড়িয়ে দিয়েছি। দেখো ও কিন্তু কোথাও যাবে না, ও যাবে ঠিক বাবানের টেবিলের ওপর। যেহেতু বাবান এখন পড়তে বসেছে, কিছুক্ষণ দেখবে, তারপরে ঠিক গিয়ে উঠে পড়বে। ওই দেখো দেখো কিরকম চেষ্টা করছে, যতক্ষণ না উঠবে ততক্ষণ এরকম করতেই থাকবে। দেখো দেখো কত চেষ্টা করছে ওঠার জন্য। ওই দেখো দেখেছো ও উঠে পড়েছে, আর উঠে ঠিক বাবানের পেনটাই নেবে। ও ওই প্রথমে বই নেবে, বই না বই না রে, বই না, বই কামড়ে। তো দেখো ওই যে এবার ঘুরে ফিরে বাবানের পেনে গিয়ে মুখ দিয়েছে, ওর ওই পেনটাই চাই। দেখো দেখো পেনটাইও নেবে, দেখেছো নেওয়ার জন্য। বাবান ছেড়ে দে, দেখো ব্যাস ওই যে নিয়ে নিল, এবারও ওটাকে নিয়ে খেলবে। দেখো বাবানকে দেবে না, ওই দেখো ধরে রেখেছে শক্ত করে। ওকে যদি এখন আমি নিচে নামিয়ে দিই, ও আবার আসবে, বাবানের কাছেই আসবে, পেন নেবে, বই কামড়াবে, এগুলো করবে, ও নিচে থাকবেই না। তো দেখো আমি এখন ওকে নিচে নামিয়ে দেব। তো এই নামিয়ে দিয়েছি, কিছুটা চমকে গেছে, ওকে যদি হট করে আবার নামিয়ে দিলাম, কিন্তু আবার আসবে, আবার সেই বাবানের কাছেই যাবে, ও নিচে কিছুতেই থাকতে চায় না। দেখো ওই দেখো আবার আসছে। আর ও একবার যেটা চিনে যায় ও কিন্তু ভোলে না, ও একবার যে রাস্তাটা দেখে নিয়েছে কিভাবে যাওয়া যাবে, ও ঠিক সেই রাস্তা ধরেই আবার যাবে।
টিটুর বারবার এখানেই পা আটকে যাচ্ছে। আরে বেচারার খালি পা আটকে যায়। দেখো ঠিক ওই একই রাস্তা ধরে উঠে গেল। আর ও গিয়ে কিন্তু সেই আবার বাবানের টেবিলের কাছেই যাবে, টেবিলেই উঠবে। আচ্ছা দেখো আবার গেছে, ও টেবিলেই উঠবে। ওই দেখো দেখেছো, আর গিয়ে ঠিক ওই বাবানের পেনটাই ও নেবে। ওই দেখো বইতে উঠেছে। ঠিক আছে, এবার ঠিক আছে। চাই এটা। দেখো ওই পেনটা চাই। টিটু আমাকে দাও, পেনটা দাও। কিন্তু আমাকে কিন্তু চট করে কামড়ায় না, মানে কামড়াই না আমাকে। আমি ওর মুখে হাত দিলেও আমি যে চিৎকার বলি যে বাবা লাগছে, ও কিন্তু ছেড়ে দেয়, কিন্তু আমাকে কামড়ায় না। এই দেখো ওর এখন খেলা, এটা দরকার। তো কেমন লাগলো আমাদের টিটুর কার্যকলাপ? ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে।